আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি লিমাস কিচেন বিডিতে ওয়েলকাম নতুন একটা রেসিপি দেখার জন্য। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো ঘরোয়া স্টাইলে চিকেন চিজ পাস্তা। আশা করছি রেসিপিটা ভালো লাগবে আর খুব সহজ করে তৈরি করে আপনাদের সাথে শেয়ার করতে চেষ্টা করেছি। এখানে আমি পেনে পাস্তা নিয়েছি 250 গ্রাম। আপনারা যে কোনো পাস্তা দিয়ে কিন্তু সেম পদ্ধতিতেই এই রেসিপিটা ফলো করতে পারবেন। পরিবারের প্রয়োজনে কম বেশি করে নিতে পারবেন। আর এখন একটা চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর দিয়েছি পর্যাপ্ত পরিমাণে পানি। এখন দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ, 1 চা চামচ খাবার তেল। এখন দিয়ে দিচ্ছি পাস্তা 250 গ্রাম। পাস্তা সিদ্ধ করার সময় অবশ্যই পানির পরিমাণটা পাস্তার দ্বিগুণ দিয়ে দিবেন, কেননা পাস্তা সিদ্ধ হতে সময় একটু বেশি লাগে আর এক এক পাস্তা সিদ্ধ হতে এক এক রকম সময় লাগে। সেক্ষেত্রে অবশ্যই প্যাকেটের গায়ে লেখা থাকে, লেখাটা দেখে নেবেন। পেনে পাস্তাটা সিদ্ধ হতে সময় লেগেছে 7 মিনিট। আমি কিন্তু স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি আমার পাস্তাটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে পানি ঝরিয়ে নিব আর আবার চুলায় একটা প্যানে দিয়ে দিচ্ছি খাবার তেল 2 চা চামচ, আটা 1 চা চামচ। অবশ্যই চুলাটা সর্বোচ্চ লো আঁচে রেখে এই সসটা তৈরি করে নিতে হবে। আগে থেকে জাল দেওয়া 1 কাপ তরল দুধ। দুধ দেওয়ার সাথে সাথেই কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু জমাট বেঁধে যাবে। কিছুক্ষণ নাড়ানোর পর দেখবেন সসটা ঘন হয়ে আসবে, তখন নামিয়ে নেবেন। এর থেকে বেশি ঘন করতে যাবেন না। চুলায় প্যানে আবার দিয়ে দিলাম খাবার তেল 2 চা চামচ, পেঁয়াজ কুচি 2 চা চামচ। পেঁয়াজটা কিছুটা সফট হয়ে আসলে এর ভিতরে দিয়ে দিব রসুন বাটা 1 চা চামচ, আদা বাটা আধা চা চামচ। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত তেলের উপরেই ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি মুরগির বুকের মাংস আধা কাপ। যত ছোট করে মুরগির বুকের মাংসগুলো কেটে নেবেন ততই কিন্তু পাস্তার সাথে খেতে ভালো লাগবে। চিকেন তেলের উপরে ভেজে নিব আর যখন চিকেনের কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন এর ভিতরে দিয়ে দিব কাঁচামরিচ কুচি 2টা, জিরা ও ধনিয়া গুঁড়ো 1 চা চামচ, স্বাদমতো লবণ, 1 কাপ টমেটো কুচি, সয়া সস 1 চা চামচ, টমেটো সস 1 চা চামচ, চিলি ফ্লেক্স 1 চা চামচ। ঝাল বেশি পছন্দ করলে সেক্ষেত্রে আরও পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। এখন চিকেনের সাথে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি আধা চা চামচ চিনি। এই রেসিপিটায় অবশ্যই চিনিটা ব্যবহার করবেন। এখন দিয়ে দিচ্ছি ডিম 1টা। আপনারা চাইলে ডিমটা কিন্তু স্কিপ করতে পারেন। এখন ভালো করে চিকেনের সাথে ডিমটা মিশিয়ে নিব। মিশানো কমপ্লিট হলে এর ভিতরে দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করা পাস্তা। ভালো করে চিকেন আর ডিমের সাথে পাস্তাগুলো মিশিয়ে নিব। আপনারা যদি পাস্তার পরিমাণটা বাড়িয়ে দেন সেক্ষেত্রে কিন্তু সব উপকরণও আরও বাড়িয়ে দিবেন। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আগে থেকে যে হোয়াইট সসটা তৈরি করেছি ওই সসটা সম্পূর্ণ। পাস্তার সাথে হোয়াইট সসটা ভালো করে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে হোয়াইট সসটা পাস্তার সাথে মিশাবেন। সবগুলো পাস্তার সাথে যেন হোয়াইট সসটা একই রকমভাবে মিশে সেদিকে খেয়াল রাখবেন। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি 1 কাপ চিজ। আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারবেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর চুলার সর্বোচ্চ লো আঁচে রেখে 5 মিনিট ঢেকে দিব। ফিরে আসছি 5 মিনিট পর। 5 মিনিট পর চিজ কিন্তু খুব ভালোভাবে গলে গিয়েছে। এখন শুধু গরম গরম পাস্তা পরিবেশন করার পালা।
আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।